ইউনিক, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ইউনিক থাকবে। এই প্রোডাক্টটাও নিতে পারেন। এটা হচ্ছে 1800 ওয়াটের। আমাদের লো বাজেট হচ্ছে 550 টাকা থেকে, ঠিক আছে? 1000 ওয়াটে। জি, 1000 ওয়াটের, ঠিক আছে। এই প্রোডাক্টটা খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে অনলি 1900 টাকা। ফিলিপস ব্র্যান্ডের মধ্যে যা হচ্ছে হোল্ড করে রাখতে পারেন, খুব ছোট এবং খুব সুন্দরভাবে ইউজ করতে, কোথাও গেলে এটা নিয়ে যেতে পারো, ঠিক আছে? এগুলার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তো নাই? নো, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হচ্ছে খুব সুন্দর, একবার হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের মতো, খুবই চমৎকার, ঠিক আছে। এটা হচ্ছে হট এন্ড কোল্ড দুইটাই করা যাবে কিন্তু, ঠিক আছে? যারা যাচ্ছেন, হ্যাঁ, ফিলিপস লাভার যারা আছে, একটু বড়র মধ্যে চাচ্ছেন, এই প্রোডাক্টটাও নিতে পারেন। এটাও 4500 টাকা। এটা দেখাবো হচ্ছে অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে চমৎকার একটা বিএনজির মধ্যে এই প্রোডাক্টটা, এটা প্রোডাক্টটা হট এন্ড কোল্ড দুইভাবেই করতে পারবেন। বাজেটের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট, তারা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা চমৎকার একটা প্রোডাক্ট হবে। এটা ফ্লু দেখেন, খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে 3100 মডেলের প্রোডাক্টটা, খুবই ভালো। এটা অনলি 1500 টাকার ভিতরে, খুব চমৎকার হবে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে হবে, ঠিক আছে? অনলি 2000 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি হিমেল মার্টে। আজকের ভিডিওতে মূলত আমরা হেয়ার ড্রায়ারের বেশ কিছু কালেকশন দেখাবো। একদম নামি দামি ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল রয়েছে, আর এগুলা কিন্তু সামনে শীত চলে আসছে, চুল শুকানোর ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে আপনাদের জন্য। আমাদের সাথে রয়েছে হিমেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। তো আজকের ভিডিওতে আমরা কি ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার দেখবো ভাই? আজকে দেখবো হচ্ছে আসলে হেয়ার ড্রায়ারের জগতে অনেক হেয়ার ড্রায়ার আছে যেইগুলো প্রপারলি ভালো কাজ করে, এবং যেইগুলো আপনি নিয়ে 100% স্যাটিসফাই হবেন, মানে কাস্টমারের ফিডব্যাক খুবই ভালো হবে, এবং গ্যারান্টি সহ যে প্রোডাক্টগুলো সেগুলো আজকে ভিডিওতে দেখাবো। কারণ অনেক প্রোডাক্ট আছে যেটা নিয়ে আপনি হ্যারেস হবেন, এইরকম প্রোডাক্ট আজকে থাকবেন। আজকে যেটা হচ্ছে ভালো যে প্রোডাক্টটা, এটা দেখাবো, যেটা আপনি নিয়ে কখনোই কোনো হ্যারেস হবেন না এবং লং টাইম ইউজ করতে পারবেন, গ্যারান্টি সহ। একদম লো বাজেট কত থেকে শুরু? আমাদের লো বাজেট হচ্ছে 550 টাকা থেকে শুরু। 550 টাকায় জি, হেয়ার ড্রায়ার পাওয়া যাচ্ছে? জি, 550 টাকা ভালো হবে, অনেক ভালো হবে, এবং গ্যারান্টি সহ দিব। আচ্ছা ঠিক আছে। সবচেয়ে যেটা কম প্রাইজের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটা 550 টাকা অনলি, কেমি ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে খুবই ভালো হবে, এবং এই প্রোডাক্টগুলো যারা হচ্ছে ছোটর মধ্যে চাচ্ছেন এবং সবচেয়ে বেটার চাচ্ছেন, তারা এইগুলো নিতে পারেন কম বাজেটের মধ্যে, মাত্র 550 টাকা, অনলি 550 টাকা। হোম ডেলিভারির অপশন রয়েছে সারা বাংলাদেশে। আপনি প্রোডাক্টের সাথে প্রোডাক্ট যেটা অর্ডার করবেন, ওটা আপনি হাতে পেমেন্ট করতে পারবেন। আচ্ছা, ঠিক আছে? ছবির সাথে মিলে তারপরে পেমেন্ট করবেন, ঠিক আছে? আমাদের ওইরকম কোনো ইয়ে নেই। ওয়ারেন্টি থাকবে তো? 1 মাসের রিপ্লেস আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশে কেউ 1 মাস আপনি ইউজ করতে দিলাম, হিমেল মার্টের পক্ষেই সম্ভব এটা। জি রাইট। আপনি 1 মাস দিব ইউজ করতে, যদি ভালো না হয় সেটা তো আমাকে দিয়ে দিবেন, ঠিক আছে? সাথে চেঞ্জ, আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা বাংলাদেশে কেউ দিবে না গ্যারান্টিটা। ফার্স্টে দেখি আমরা এই প্রোডাক্টটাই দেখি। যারা হচ্ছে ফিলিপস লাভার আছে, যারা হচ্ছে ছোট হ্যান্ডি অথবা কোথাও ক্যারি করে নিয়ে যেতে চান এবং খুব সুন্দরভাবে ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা খুবই ভালো হবে, আচ্ছা ঠিক আছে? এটা আমার হচ্ছে ফিলিপস ব্র্যান্ডের মধ্যে যারা হচ্ছে হোল্ড করে রাখতে পারেন, খুব ছোট এবং খুব সুন্দরভাবে ইউজ করতে, এগুলো তো রিচার্জেবল, কোথাও গেলে এটা নিয়ে যেতে পারো, ঠিক আছে? ওকে, মানে ইলেকট্রিকের সাথে কানেকশন দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন। আর এগুলার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তো নাই? নো, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ঠিক আছে? এগুলো ইজিলি, যেহেতু শীত আসতেছে ভাই, সবারই দরকার। আচ্ছা, প্রাইসটা কত এটার? এটা প্রাইস অনলি 1500 টাকা। প্যানাসোনিকের মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই বেটার। দেখেন প্যানাসোনিক, মানে অরিজিনাল প্যানাসোনিক এখানে, ঠিক আছে? এগুলো হচ্ছে গ্যারান্টি সহ প্রোডাক্ট, ঠিক আছে? 1000 ওয়াটে? জি, 1000 ওয়াটের, ঠিক আছে? এই প্রোডাক্টটা খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে অনলি 1900 টাকা। এটার মধ্যে এই কালারটাও আছে, ঠিক আছে? হোয়াইট কালারও পেয়ে যাচ্ছেন, পেস্ট কালারও পেয়ে যাবেন আপনারা। চমৎকার একটা প্যানাসোনিক, যেটা হচ্ছে খুব সুন্দর, একবার হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের মতো, ঠিক আছে? ওকে, ব্ল্যাক ডায়মন্ড, চমৎকার, ঠিক আছে? এটা হচ্ছে হট এন্ড কোল্ড দুইটাই করা যাবে কিন্তু, ঠিক আছে? হট এন্ড কোল্ড দুইটাই করা যাবে। এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটাই বের হবে। জি, এটার মধ্যে দুইটা কালার, হ্যাঁ, গরম এবং ঠান্ডা দুইটাই আলো। আর এই যে দুইটা আছে, এগুলো হচ্ছে দুইটা কালার আছে, হট এন্ড কোল্ড দুইটাই করা যাবে। প্রাইসটা কত এটা? এটা প্রাইস হচ্ছে 2100 টাকা, 2100 টাকা। 2100 টাকা, মানে 2100 টাকা হলে পারচেজ করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো প্রান্ত থেকে। জি, ওয়ারেন্টি কতদিন থাকবে? 1 মাসের গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি। চমৎকার। এই যে আরেকটা ফিলিপস, এটা হচ্ছে অনেক সুন্দর। যারা হচ্ছে একটু বড়র মধ্যে চাচ্ছেন, একটা হ্যান্ডি চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটা ব্লোয়ার সহ, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট আসছে, খুবই চমৎকার এই প্রোডাক্টটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্লোয়ারটা, হ্যাঁ, ব্লোয়ারটা হচ্ছে, জি, এটা দিয়ে আপনি চুলটা স্ট্রেটও করে নিতে পারেন। এটা অনেক হাই পাওয়ারফুল, ঠিক আছে? আর এটার ওয়াটটা দেখি 1600 ওয়াটের, 1600 ওয়াটের। প্রাইসটা কত এটা? এটা 4500 টাকা, 4500 টাকা মাত্র। দেখাবো। এটা হচ্ছে চমৎকার আরেকটা ফিলিপস, একটু বড়র মধ্যে যারা যাচ্ছেন, হ্যাঁ, ফিলিপস লাভার যারা আছে, একটু বড়র মধ্যে চাচ্ছেন, এই প্রোডাক্টটাও নিতে পারেন। এটাও 4500 টাকা, 4500 টাকা। জি, একবারে ফিলিপস গুলো দেখাই নেই, হ্যাঁ। এই যে আরেকটা ফিলিপস, খুবই ইউনিক, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ইউনিক থাকবে। এই প্রোডাক্টটাও নিতে পারেন। এটা হচ্ছে 1800 ওয়াটের, হট এন্ড কোল্ড দুইভাবেই করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, লেখা আছে পাওয়ারফুল ড্রাইং। জি, সবচেয়ে পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল কিন্তু। জি, ঠিক আছে, প্রাইসটা কত? 4500 টাকা। 4500। রেট কিন্তু বাড়ছে না? রেট সমানই আছে? রেট সমানই আছে, আগের চেয়ে রেট কিন্তু
আগেরটাই, কারণ আমাদের অনেক আগের প্রোডাক্ট আনানো ছিল, এর জন্য এই প্রাইসে দিচ্ছি। ঠিক আছে, বর্তমানে প্রাইস আরো বাড়ছে। স্টকে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আপনারা যারা বিজনেস করতে যাচ্ছেন হোলসেল রেটেও নিয়ে বিজনেস করতে পারবেন। যারা অনলাইনে বিজনেস করেন অথবা শপ রয়েছে, এখান থেকে হোলসেল রেটে হোলসেল প্রাইসে নিতে পারবেন। হ্যাঁ রাইট, যে কোনো প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। যারা ভালো প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই হিমেল মার্টে আসেন। ঠিক আছে, গ্যারান্টি সহ প্রোডাক্ট নেবেন। ঠিক আছে, হচ্ছে এই একটা প্রোডাক্ট খুবই সুন্দর কিউট একটা প্রোডাক্ট। ঠিক আছে, এগুলো আপনি অনেক ভালো প্রোডাক্ট, হট এন্ড কোল্ড দুই ভাবে ইউজ করতে পারেন। এটা অনলি 1100 টাকা। তারপর দেখা হচ্ছে এটা আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে 950 টাকা অনলি। কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। 950 হট এন্ড কোল্ড দুই ভাবেই করতে পারেন। মাত্র 950 টাকা, মাত্র 950 টাকার ভিতরে। পরে দেখা হচ্ছে যে কেমি ব্র্যান্ডের মধ্যে কিছু আজব হেয়ার ড্রায়ার, যেটা বাংলাদেশে কোথাও এখনো পাবেন না। ঠিক আছে, একবার নতুন আসছে রিসেন্টলি। কিভাবে কাজ করে মূলত এটা একবারে ছোট, আপনি হচ্ছে আপনার ব্যাগের ভিতরে ঢুকে আপনি কোথাও যদি ঘুরতে যান, আমরা যেহেতু ট্যুর অনেক করতে ট্যুরে পছন্দ করি যারা, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা অনেক হ্যান্ডি, আপনি ব্যাগের ভিতর পার্সের ভিতরে নিয়ে চলে যেতে পারেন। আর এটা হচ্ছে খুবই হাই পাওয়ার, এটা দিয়ে আপনি চুলটা স্ট্রেটও করে নিতে পারবেন। এটা হচ্ছে করা যাবে 3500 ওয়াটের। ঠিক আছে, খুবই পাওয়ারফুল একটা প্রোডাক্ট। ঠিক আছে, ডিজাইনটা এরকম হবে না? জি, ডিজাইনটা সেম এরকমই হবে। এই যে হোল্ড করলে আমরা ছোট হয়ে যাবে একবারে। ঠিক আছে, প্রোডাক্টটা খুবই বড় করা যাবে, দুই ভাবেই করা যাবে। ঠিক আছে, কিন্তু ডার্কনেস সিস্টেম আছে। জি জি, আপনি ব্লোয়ার হিসেবে, জি ব্লোয়ার হিসেবে ইউজ করতে পারেন। ঠিক আছে, অনলি 2500 টাকা ভাইয়া। এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট। ঠিক আছে, খুবই ভালো এবং দেখতে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট গর্জিয়াস খুবই। ঠিক আছে, এটাও নিতে পারেন। এটা অনলি 1100 টাকা। এটা হচ্ছে দেখেন এই একটা প্রোডাক্ট, এটা হট এন্ড কোল্ড দুই ভাবেই করতে পারবেন। খুব সুন্দর প্রোডাক্টগুলো। ঠিক আছে, একদম হোয়াইট কালারের মধ্যে কালার হবে, প্রত্যেকটারই কালার বিভিন্ন কালার হবে। আসলে মূলত হচ্ছে কাজটা কেমন হয়। ঠিক আছে, আজকের প্রোডাক্টের মধ্যে সবগুলো হচ্ছে বাছাইকৃত প্রোডাক্ট। ঠিক আছে, যেটা ভালো হবে সেটাই বলে দিচ্ছি। ঠিক আছে, গোল্ডেন কালারের মধ্যে এটা খুব সুন্দর। এগুলো দেখেন খুবই সুন্দর। ঠিক আছে, গোল্ডেন এন্ড হোয়াইটের একটা কম্বিনেশন আছে। ঠিক আছে, একটা প্রোডাক্ট আসলে লুকটাই কিন্তু অস্থির। মানে ছোটর মধ্যে আপনি কোথাও ক্যারি করে নিয়ে গেলেন বাস এটা। ঠিক আছে, খুব সুন্দর হবে এগুলো। প্রাইসটা কত বললেন? 1100 টাকা। মাত্র 1100 টাকা। এত সুন্দর একটি প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন এবং গ্যারান্টি সহ হিমেল মার্টে। জি, এবং গ্যারান্টি সহ। তারপর দেখব হচ্ছে ইউনিক কিছু প্রোডাক্ট। হ্যাঁ ঠিক আছে, এগুলো হচ্ছে ইউনিক একবারে সবচেয়ে বেটার কোয়ালিটি। ঠিক আছে, এটাও নিতে পারেন। এটা হচ্ছে 2500 টাকা, খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট, ছোটর মধ্যে খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটা কালারগুলো দেখুন চমৎকার। আচ্ছা, এখানে স্প্লিটটা আপ ডাউন করা যাবে এবং এটা মিক্সারও আছে। ঠিক আছে, মিক্স করতে পারবেন। ঠিক আছে, জি হট এন্ড কোল্ড দুই ভাবেই করতে পারবেন। ঠিক আছে, প্রাইসটা কত? এটা 2500 টাকা। 2500 টাকা প্রাইস। পরে দেখব হচ্ছে এটা। আচ্ছা, এটা হচ্ছে সোকানির মধ্যে সব ছোট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে হ্যান্ডি একটা প্রোডাক্ট, এটাও নিতে পারেন। এটা হট এন্ড কোল্ড দুই ভাবেই করা যাবে। এটার প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা। প্রোডাক্টের শেষ নেই, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু হিমেল আরো ইউজ কালেকশন আজকে তো বাছাই করা, যেগুলো আপনার কোনো কনফিউশন নাই। ঠিক আছে, চোখ বন্ধ করে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টই। জাস্ট আসবেন, নিবেন, চলে যাবেন, রিল্যাক্স ইউজ করবেন একবারে। আপনি সারা বাংলাদেশে খালি বলবেন, ওইখানেই পৌঁছায় দেওয়া হবে। ঠিক আছে, আপনি হাতে পেয়ে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই হিমেল মার্ট থেকে। আচ্ছা, তারপর এটা একটা দেখেন, এটা হচ্ছে বিগর প্রফেশনাল হেয়ার টুলস এর অনেক ভালো একটা প্রোডাক্ট। আর এটার মধ্যে যা যা থাকছে মানে অসম্ভব কিছু ফিচার আছে, আমি একটু দেখাইও দিই আপনাকে। হ্যাঁ আচ্ছা দর্শক, আরেকটা বিষয় হচ্ছে এগুলা তো আমরা জাস্ট প্রাইসটা বলতেছি, আপনারা যদি ফুল ডিটেইলস দেখতে চান ইউটিউবে সার্চ দিলে সব ডিটেইলস চলে আসবে। ঠিক আছে, হ্যাঁ এই যে দেখেন এটার মধ্যে যা যা থাকছে, দেন এত বড় একটা ব্লোয়ার থাকছে। আচ্ছা, এত বড় ব্লোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা হচ্ছে অনলি চিরুনি আছে একটা স্ট্রেট করার জন্য। দেখেন এটার মধ্যে আজব কিছু জিনিস দেওয়া আছে। আচ্ছা দেখেন কতগুলা পার্টস রয়েছে। হ্যাঁ, অনেক পার্টস পেয়ে যাবেন। খুবই কিউট একটা প্রোডাক্ট, খুবই কিউট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মেইন বডিটা, এবং এই যে দেখেন এখানে আমরা ব্লোয়ারটা সেট করে নিতে পারবো। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই চমৎকার। এই যে এটা ব্লোয়ার দিয়ে আপনি পুরো চুলটাকে কিন্তু একবার ভিতর থেকে আপনি ইয়ে করে নিতে পারেন। এটা আছে, আমরা যখন চাবো যে এটা লাগাই নিব, আমরা এটা দিয়ে চুল স্ট্রেট প্লাস ইও করে নিতে পারবো। আচ্ছা, মানে এক একবার যেটা যে সময় দরকার আপনার ওইটাই ইউজ করতে পারবেন। জি, প্রত্যেকটা ইউজ করা যাবে। দেখেন আরেকটা তিনটা পার্টস রয়েছে সাথে। জি, এটা হচ্ছে আরেকটা জিনিস, এটা যে আমরা চুলটা আশ্রয় নিতে পারবেন খুব সুন্দরভাবে। দেখেন এখানে চিরুনি সাথে তিনটা কাজ হয়ে যাবে, সবগুলো কাজই সুন্দরভাবে করে নিতে পারবেন। প্রোডাক্টটা খুবই কিউট। এই যে এটা হচ্ছে মিক্স করার অপশন আছে। হ্যাঁ আমরা গরম ঠান্ডাটা মিক্সও করতে পারবো এটা দিয়ে। ঠিক আছে, তো এটা নিতে পারেন। হালকা ঠান্ডা এরকম বের হবে আর কি, মিক্সিং করতে পারবেন। প্রাইসটা কত? 2000 টাকা, মাত্র 2000 টাকা। সুন্দর একটা প্রোডাক্ট। জি, একটু মিয়াকুর মধ্যে, যারা মিয়াকুল আবার আছে, হ্যাঁ মিয়াকুর মধ্যে অনেক ভালো কিছু প্রোডাক্ট আছে। এটা আছে, এটা দেখেন এটা হচ্ছে ছোটর মধ্যে খুবই হ্যান্ডি হবে এবং হোল্ড করা যায়। ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। 1500 টাকা। এটা আরেকটা মডেল, এটা হচ্ছে MD891। জি, 1200 ওয়াটের। 1200 ওয়াটের। এটা হচ্ছে আপনার ওয়াল মাউন্ট, যারা হচ্ছে বাথরুমে গোসল করে ওইখানে সেট করে রাখতে চায়, ওয়াল মাউন্ট করা যায়, তাদের জন্য এই প্রোডাক্ট আছে। ওয়ালে সেটআপ করতে পারবেন। হ্যাঁ, সব ডিসপ্লেতে যেরকম আছে এটা ম্যাক্সিমাম হচ্ছে হোটেলে এগুলো থাকে আর কি। আপনি যদি বাসায় করে নিতে চান, আপনি বাসায় সেট করে নিতে চান, সেটাও কিন্তু করতে পারবেন। ঠিক আছে, প্রাইসটা কত পড়বে? 1500 টাকা। 1500 টাকা, মাত্র 1500 টাকার মধ্যে পারচেজ করতে পারবেন। আরেকটা আছে মিয়াকো ব্র্যান্ডের এই পাশে, এটা ছোট্টর মধ্যে খুবই কমফোর্টেবল, খুবই পাওয়ারফুল হবে, খুবই ভালো হবে এই প্রোডাক্টগুলো। ঠিক আছে, এগুলো নিতে পারেন। এটা হচ্ছে 1350 টাকা। এটা দেখা বলছে অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মানে চমৎকার একটা বিএনজির মধ্যে এই প্রোডাক্টটা। এটা হচ্ছে 4200 মডেল। ঠিক আছে, প্রোডাক্টটা হট এন্ড কোল্ড দুই ভাবেই করতে পারবেন। খুব চমৎকার একটা প্রোডাক্ট হবে। ঠিক আছে, আচ্ছা একদম মিক্সিং পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এটার মধ্যে মিক্সিং দেখেন ভাই, এটা ফ্লোটা দেখেন। যারা হচ্ছে হ্যাঁ অনেক বাতাস, যারা হচ্ছে চাচ্ছে যে
কমানো বাড়ানো যাবে তো? হ্যাঁ, এটাতে কমানো বাড়ানো যাবে এবং এটা পাওয়ারটা আছে। এটা হচ্ছে আপনার প্রফেশনাল একবারে আমরা সেলুনে যেটা ইউজ করি অথবা পার্লারে যেটা ইউজ করি এই প্রোডাক্টগুলো হচ্ছে এটা। যারা যাচ্ছেন পার্লার একদম প্রফেশনাল ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো কত নিচ্ছেন এটা? অনলি 1800 টাকা। আরো স্যাম্পল কয়েকটা কালেকশন আপনারা আসেন, দেখেন, তারপরে বুঝে শুনে নিয়ে যান, সমস্যা নাই। আর নিতে হলে অবশ্যই চলে আসতে হবে হিমেল মার্টে, যেটা মোতালেব প্লাজা, অনেক পুরাতন একটা মার্কেট, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আপনারা যে কোনো সময় ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। শুধুমাত্র মঙ্গলবার বন্ধ, মঙ্গলবার বন্ধ যে কোনো দিন, কিন্তু আপনারা অনলাইনে মঙ্গলবারে অ্যাক্টিভ পাবেন, মানে সপ্তাহে 24 ঘন্টায় অনলাইনে 24 ঘন্টা আপনি অর্ডার করতে পারবেন। 24 ঘন্টায় অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হিমেল মার্টের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।